হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল দ্য কিং অফ ফাইভসে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই রয়েছো। তো সবাই জানো অক্টোবর মাস পড়েই গেছে, পুজোর মরশুম চলেই এসেছে। তো ভাবলাম আজকে মহালয়া, তো একটা ছোট্ট করে রাইড হয়ে যাক। এটা আমাদের প্রি প্ল্যান্ডই ছিল, মানে অনেক বন্ধুরা আমরা প্রত্যেক মহালয়ার সময় একটা করে রাইডের যাওয়ার প্ল্যানে থাকি। তো আর এটা আমরা প্রি প্ল্যান্ডই ছিল, হট করে রাইড নয়। আর আজকে গ্রুপে অনেক বন্ধুরাই আছে, প্রায় 8জন মতো আমার সাথে রাইডে জয়েন করেছে। আর আজকে মহালয়ার দিন, তো বুঝতেই পারছো, তো খুব এক্সাইটমেন্ট রয়েছি। আর হ্যাঁ, যাচ্ছি কোথায়? যাচ্ছি আমরা দীঘাতে। হ্যাঁ, অবশ্য দীঘা নিয়ে তোমাদের নতুন করে কিছু বলার নেই, কেন দীঘা তোমরা বহুবার গেছো। কিন্তু হ্যাঁ, আমার কাছে এটা এক্সট্রা এক্সাইটমেন্ট কেন, কারণ এটা আমি ফার্স্ট টাইম যাচ্ছি। হ্যাঁ, ঠিক শুনেছো, ফার্স্ট টাইম যাচ্ছি। কারণ দীঘাতে আমি কোনোদিন যাইনি। আমি অবশ্য বাইরে অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু দীঘাতে বাড়ির কাছে হলেও আমি কোনো দিন যাইনি। এটা হয় না, সবাই জানা দেখবে বাড়ির কাছে জিনিসটা সেটা থাকে, তো লোকে সেখানে খুব একটা যায় না। ধরো এবারে এই বন্ধুদের একটা হুজুক তুলেছিল যে চল দীঘা যাবো মহালয়ার দিন, তো বললাম যাওয়া হয়নি যখন যাওয়াই যাক। তো তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। তো এখন আমরা দেখতেই পাচ্ছ দ্বিতীয় হুগলি সেতুর উপরে রয়েছি। ওয়েদারটা বেশ দারুণ ঘ্যামা ওয়েদার। আর হ্যাঁ, আর একটা সুখবর আছে, আমি নতুন গোপ্রো নিয়েছি, হিরো 9। কারণ SJ9 আমার SJ8 প্রো ছিল আমার কাছে, জানো। তো কোয়ালিটিটা খুব একটা ভালো লাগতো না, কেন কোয়ালিটি খুব সেরকম না, মনের মতো নয়। স্টার্টিংয়ের জন্য ঠিক আছে, বাট লং রাইডে গিয়ে যদি ভালো ক্লিপস যদি তোমরা তুলতে চাও, তো আমি মনে করি না যে ওটা ঠিক হবে, খুব একটা ভালো কোয়ালিটি নয়। তো এই জন্য আমি গোপ্রোতে শিফট হয়েছি। হ্যাঁ, অবশ্যই কোয়ালিটি খুব ভালো, মানে অনেক ভালো, মানে এর তুলনাই হয় না। যাই হোক, দেখো এখন সবে 6:30 বাজে, আমরা এর উপর দিয়ে ক্রস করছি, দ্বিতীয় হুগলি সেতুর উপর দিয়ে ক্রস করছি। ওয়েদারও বেশ হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, মোটামুটি ওয়েদার আছে। অক্টোবরের মাস, 14 তারিখ আজকে, তো ঠান্ডা পড়ে যাওয়ারই আমেজ পুরো। গঙ্গার উপর দিয়ে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছে। তো এই আমরা একদিন এখানে দীঘায় যাচ্ছি যখন, এখন একদিন ওখানে স্টে করবো। ওখান থেকে উদয়পুর ব্রিজ ঘুরে ওখানে একটু এনজয় করে দেন আমরা আবার পরের দিন ব্যাক করে যাবো। কেন সবারই ডিউটি রয়েছে, ডিউটির বেশি দিন ছুটি পাইনি। আবার সামনে পুজো, সেখানেও ছুটি ছাটার ব্যাপার আছে, তো ছুটি অফিস থেকে অবশ্য পাইনি। তো যতটুকু পেয়েছি তা নিয়েই আমরা বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা দেখতে থাকো, অনেক চমক রয়েছে, অনেক নতুন, আমার কাছে নতুন জায়গা, অনেক কিছু দেখতে পাবো, অনেক কিছু শিখবো। এই পাশ থেকে একজন আমার বন্ধু অনির্বাণ উকি মারছে। যাই হোক, এই আগে একজন ইন্দ্র হাই করে দাও, সঙ্গে সায়ন্তন আছে, শুনতে পাইনি হয়তো। যাই হোক, তো তোমরা দেখতে থাকো। তো আমরা প্ল্যান করেছি যে এখান থেকে ধুলাগড় হয়ে সোজা কোলাঘাটে গিয়ে দাঁড়িয়ে আমরা আমাদের ব্রেকফাস্ট সেরে নেবো। তো দেখতে দেখতে আমরা ধুলাগড় টোলের কাছে চলে এসেছি। এই টোলটা ক্রস করে দেন সোজা চলে যাবো আমরা কোলাঘাটে গিয়ে টিফিনটা সেরে নিয়ে, জানো কোথায় ছাড়ি? হ্যাঁ, সেই রাধারানী রেস্টুরেন্টসে। তো ওইখানেই যাবো, গিয়ে টিফিনটা সেরে নিয়ে দেন আমরা আবার রওনা দেবো আমাদের গন্তব্যস্থলে। ততক্ষণ তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যাঁ, তবে অবশ্য একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইকের জন্য না আমার অনেক বড় মোটিভেশন চলে আসে মনের মধ্যে, আরও নতুন করে ইচ্ছা থাকে ভালো ভালো ভিডিও বানানোর জন্য। তো তোমরা অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না, অবশ্যই ভুলো না। বন্ধুদেরকে শেয়ার করে দিও ভালো লাগলে, কেন এই একটা ভিডিও দেখে হয়তো আমার সেরকম হয়তো ভিডিও নয়, বা যতটুকুই আমি করার চেষ্টা করছি, এই যে ওই ভিডিও দেখে যদি কেউ মোটিভেট হয় যে সেও বাইক নিয়ে বেরোতে পারে, বাইরে বাইক নিয়ে লংয়ে যেতে পারে, তো অবশ্যই আমি তাতে খুব খুশি হব। কেন এই একটা অ্যাচিভমেন্ট, এটা তোমরা সবাই বুঝতেই পারছো কী বলতে চাইছি, একটা অ্যাচিভমেন্ট, আলাদা অ্যাচিভমেন্ট। তো অবশ্যই সবাইকে ট্যাগ করো, বন্ধুদেরকে শেয়ার করতে পারো, আর দেখতে থাকো।
দেখো কথা বলতে বলতে আমরা কোলাঘাট চলেই এসেছি। কোলাঘাটের ব্রিজের মধ্যে আমরা ক্রস করছি। আজকে এখানে যেন 6 লাখ হয়ে গেছে, সব রাইডে বেরিয়েছে, এক গ্রুপ বেরিয়েছে রাইডে মনে হচ্ছে। সবাই দাঁড়িয়ে এখানে সেলফি তুলছে, অনেক রাইডারকে ক্রস করে এগিয়ে এসেছি। এই বন্ধুরা সব বেরিয়ে যাচ্ছে এক এক করে। তো হ্যাঁ, আজকে ওয়েদারটা খুব ভালোই আছে, অসাধারণ লাগছে। জানি না গোপ্রোতে কেমন লাগছে, বাট এখানে আকাশ এত সুন্দর নীল আর এত সুন্দর ফ্রেশ এয়ার না, তুমি কী করে বুঝিয়ে বলি বলো তো, একদম আলাদাই মেজাজ একটা। ভিড়ে এখানে দেখো ভিড়। এই অবশ্যই বাসগুলো দেখলে না খুব ভয় লাগে আমার, যেন সত্যিকারের বাবা এই রুটের বাসগুলো না অতিরিক্ত, ধরো শ্যামলী বা আদার্স যে বাসগুলো আছে, যেইভাবে পিক আপে যাবে তুমি যদি 10 হাত দূরে থাকো তার থেকে, ওই হাওয়াতে তুমি কেঁপে যাবে। জানি না বাবা, এত ভয় লাগে আমার এই বাসগুলোকে দেখলে, আর কীভাবে যেন তেড়ে আসে। আর যদি কোনো ওই 2 ওয়ে 1 লেনে 2 ওয়ে যদি রুটগুলো থাকে না, সেখানে যখন বাসগুলো যখন একটাকে একটা ওভারটেক করে যখন তোমার দিকে এগিয়ে আসবে না, তুমি ভয়তে পথ খুঁজে পাবে না। আমার সঙ্গে বহুবার হয়েছে। তো অবশ্য দীঘা যাওয়ার সময় না এরম নর্মাল আমার পাশ থেকে বেরিয়েছিল, তখনই আমার ভয় লেগেছিলো। তো ভাবো ওই একটা যদি সিঙ্গেল রুটে কী আমার অবস্থা হতে পারে। যাই হোক, আমরা এখন হোটেলের কাছাকাছি প্রায় চলে এসেছি। হোটেলে ঢুকে আমরা টিফিন করে নেব। এখানে একটা জিনিস আমি দেখেছি, এই ছেলেগুলো যখন হোটেল দাঁড় করায় না, দেখে কি ভয়, মানে কিরমভাবে সামনে ঝাঁপ মেরে বাইক দাঁড়া করানোর চেষ্টা করে বাচ্চাগুলো। অবশ্য বড়রা করে না। তো একবার আমার যখন, তোমরা জানো হয়তো দেখেছি কিনা জানি না, বাট ওই বেলপাড়ি যাওয়ার সময় তখন ওরা রানিং আমার বাইকের সামনে চলে আসে, মানে কীভাবে ব্রেকটা মেরেছিলাম ভগবানই জানেন। তো একটা বাজে এক্সপিরিয়েন্স হয়েছে। তো আমি আগের থেকে এখানে গাড়ি খুব স্লো করে নিই, কেন এখানে স্লো করাটা ভালো। বাচ্চা মানুষরা যখন এখান থেকে ছুটে এসে তোমার বাইকের দিকে গিয়ে আসবে, হয়তো তুমি যদি অন্য মানুষকে থাকো তো মানে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো যে কারণে এখানে স্পিডটা একটু কমিয়ে নেবে যদি কোনো রেস্টুরেন্টে ঢোকার যদি প্ল্যান করে থাকো। যদি তুমি সোজা বেরিয়ে যেতে পারো, বাট এদেরকে একটু দূর থেকে অ্যাভয়েড করাই ভালো, কেন ভয় লাগে যেভাবে ওরা ছুটে আসে। অবশ্য তাদের ওটাই কাজ, এই করে তাদের কাজ করে তার জন্য পয়সা পাচ্ছে ওই রেস্টুরেন্টে ঢোকানোর জন্য এই ছেলেগুলো। ভাই ওরা আসতে বেরো আসতে। এই তো রাধারানিয়ান রেস্টুরেন্টস। চলো বন্ধুরা, আমরা টিফিনটা সেরে ফেলি। তো বন্ধুরা, আমরা ফিরে এসেছি সেই রাধারানিয়া রেস্টুরেন্টসে, যেখানে প্রত্যেকবার অনেকবার আমি রাইডে যখন বেরিয়ে খাই, সেখানে আমরা ফিরে এসেছি। তো এখানে আমরা টিফিন ছেড়ে নিয়ে তারপরে গিয়ে আমরা আবার রওনা দেবো আমাদের গন্তব্যে। ভাই দেখতে থাকো। তরকারি নিয়ে নিয়েছি। এই সামনে বন্ধু ঋষভ, সে খেতে মগ্ন। পাশে আমার বন্ধু সুরাজ, সেও খুব খেতে মগ্ন। আর ওই যে চোখটাতে দেখতেই পাচ্ছ, চিনতেই পাচ্ছ, আমার কো রাইডার অনির্বাণ। সখী তুমি খাও, সখী তুমি খাও। পাশে আছে আমার মিঠুন, তার পাশে সাগ্নিক। আর আগের পিছনে এদের ঋষভের পিছনে দুজন যে বসেছে, এগুলো হলো কি সায়ন্তন আর ইন্দ্র। তো ওরাও আছে। দেখ, আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি আমাদের নেক্সট গন্তব্যস্থল। আমরা এখন সোজা কোলাঘাট ছেড়ে বাঁ দিকে রুট ধরে হলদিয়ার দিক থেকে আমরা চলে যাচ্ছি নন্দকুমারের দিকে। নন্দকুমার দিয়ে আমরা ডান দিক রাউন্ড ওয়াইজ ডান দিক নিয়ে সোজা চলে যাব দীঘার দিকে, কাঁথি হয়ে দীঘা। তো যত সূর্য উঠছে তত দেখছি আরও ওয়েদারটা আরও চকচক করে উঠছে। হ্যাঁ, অবশ্য গায়ের মধ্যে একটা রাইডিং জ্যাকেট পরে আছি, গরম লাগছে একটুখানি হলেও। যতই হোক রাইডিং জ্যাকেটের একটু গরম আছে, তো তাও সেরকম কিছু একটা মনে হচ্ছে না, বাট একটু গরম লাগছে। তো আশা করি এই গরমটা সহ্য করে আমি হোটেলে ঠিক পৌঁছে যাব। সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা কতগুলো রাইডিং গ্যাং, সব বড় বড় বাইকার্সরা রয়েছে এখানে, যা দেখতে পাচ্ছি। ও ও ও এই মজা হবে বন্ধুরা। চলো একটু স্পিড বাড়াই, দেখি
কি কেস। অবশ্য এই স্যাডেল ব্যাগ নিয়ে পিছনে বসে এইভাবে স্পিড বানানোটা না খুব চাপের হয়ে ওঠে। তার চেষ্টা করছি, দেখি কি কি বাইক আছে এখানটাতে। আমার এগুলো খুব ভালো লাগে দেখতে গিয়ে গিয়ে। আমার অনির্বাণ আমার বন্ধু এগিয়ে গেল আমাকে বিট করে দিয়ে, আমাকে বুঝিয়ে দিল যে চলো টানো, সময় হয়ে এসছে। বাহ বাহ, ও আরে হায়াবুসা, দারুন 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 দারুন, বাহ, খুব ভালো ভালো বাইক বেরিয়েছে। যাই হোক, তা দেখে আর কোনো নেই, আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাই। এরকম অনেক কিছু হতে থাকবে। জ্যাম কেন এখানটাতে? এতক্ষণ ফাঁকা ফাঁকা এলাম, আচ্ছা হট করে ও শিট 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 শিট, রাস্তা বন্ধ বন্ধুরা, ভুল রাস্তায় ঢুকে পড়েছি মনে হচ্ছে। হ্যাঁ, রাস্তা বন্ধ আছে বন্ধুরা, এখান থেকে যেতে পারবো না। এটা অনলি ফর বাদিকে লেনের জন্য, সোজা যাওয়া যাবে না। তো গাড়িটা কোনো মতো আমাকে ঘোরাতে হবে। ও হো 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 হো, ইস ঢুকলাম কেন এদিকে? বন্ধুরা আমার অনেকটা এগিয়ে গেছে হয়তো, কিছু করার নেই, অবস্থা গাড়ি ঘোড়াই। চলো ঘুরিয়ে নিচ্ছি বন্ধুরা, স্ট্রেট আমরা বেরিয়ে যাবো। সিগন্যাল খোলা আছে। তবে হ্যাঁ বন্ধুরা, এই জায়গাগুলো যদি তোমরা এসে থাকো, একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, এখানে ব্যারিকেডগুলো এমনভাবে থাকে না, তোমরা স্পিড কন্ট্রোল করতে পারবে না। তো খুব হ্যাবক কোনো স্পিডে চালিও না গাড়ি, যাতে তোমাদের নিজের পরে প্রবলেম হয়ে যায়। তো স্পিড কন্ট্রোল করে চালাবে। হাইওয়ে মানে এই নয় যে 120-130 মিনিটের গাড়িটা নিয়ে বেরিয়ে গেলাম, একদম নিজেকে হিরো মনে করলাম, তা নয়। নিজের লাইফ নিজের কাছে অনেক সেফটি ফার্স্ট। হয়তো তোমার কিছু না, তোমার জন্য পয়সার জন্য প্রবলেম হতে পারে, তো দরকার নেই। নর্মাল একটা স্পিড মেনটেন করে, যাতে তোমারও অসুবিধা হয়, যাতে পরের অন্য কারোর অসুবিধা না হয়, সেই একটা জিনিস মেনটেন করে তোমরা এগিয়ে যাবে নিজের গন্তব্যের দিকে। ওয়াও, মন্দিরটা খুব সুন্দর। তো জানি না এটা কোন ব্রিজ, বাট সত্যি খুব ভালো লাগে দেখে। ব্রিজটাও সুন্দর, এখানে ওয়েদারটাও সুন্দর, সামনে সুন্দর সুন্দর নদী, নিচে বন্ধুরা অনেক এগিয়ে গেছে। আমি ব্লগিং করতে করতে যাওয়ার জন্য আমি অনেকটা পিছিয়ে পড়েছি। পিছনে ভারীর ব্যাগ, আর পিছনে বসে আছে আমার বন্ধু মিঠুন। তো একটু ওয়েটটা পিছন দিকে বেড়ে গেছে, যে কারণে আমার একটু টানতেও কষ্ট হচ্ছে। অনেকটাই বেড়ে গেছে ওয়েট, 2 দিনের জন্য যাচ্ছি আজ আর কাল, তার জন্য এত ওয়েট। আর কি থাকবে না কেন, সব কিছুই রয়েছে, জামা প্যান্ট থেকে শুরু করে আদার্স ক্যামেরার ইকুইপমেন্টস থেকে শুরু করে টুকটাক সব কিছুই আছে। চলো কথা বলতে বলতে আমরা অনেকটা এগিয়ে এসেছি। এখানকার দৃশ্যটা দেখো, সবুজ। এই পুজোর প্যান্ডেলের সামান যাচ্ছে। এখানে কিছু কিছু জায়গা এমন এমন আছে তোমাদের দেখে সত্যিকারে খুব ভালোই লাগবে। এই শরতের আকাশ আলাদাই আমেজ, দেখেই বোঝাই যাচ্ছে। পুরো গ্রিন ব্লু সানলাইট, মানে আলাদা একটা প্রেম খেলে উঠছে মনের মধ্যে। তো আমরা অনেকটাই চলে এসেছি, আর কিছুক্ষণ বাকি আছে। নিয়ার অ্যাবাউট
30% মতো, 35-30% মতো বাকি আছে। তো হয়ে গেলে আমরা আমাদের জায়গায় পৌঁছে গেলে আমাদের আজকে রাইডটা সফল হবে। এই যে বোর্ড দেখা যায় দীঘাখান থেকে আরও 59 কিলোমিটার। তো 59 কিলোমিটার দেখতে দেখতে কেটে যাবে। কেটে গেলে বলা ঠিক হবে না, 1-1.5 ঘন্টা তো লাগবেই। আমরা এখন রাস্তার ভিতর দিয়ে যাচ্ছি। জানি না কোন রুট, আমি তোমাকে সঠিক বলতে পারবো না, বাট যতটুকু খেয়াল করছি আমরা কাঁথির ভিতরে আছি। কেন আজকে আমি ম্যাপ লাগাইনি, বন্ধুরা যেরকমভাবে যাচ্ছে আমি তাদেরকে ফলো করতে করতেই যাচ্ছি।
ওই দেখা যায় দীঘার গেট। তো চলে এসে আমরা দীঘার গেটের সামনে। তো এখানে একটু দাঁড়িয়ে যা হয় আর কি ছবি ছবি তুলে নিয়ে দেন আমরা আবার রওনা দেবো। গেটটা দূর দিয়ে কিন্তু দুর্দান্ত লাগছে দেখতে, হ্যাঁ বেশ বড়। আমার বন্ধুরা সব ওখানে গিয়ে দাঁড়িয়ে নেমে পড়েছে, আমিও নেমে পড়ে কিছু ছবি ফবি তুলে নিই, দেন আবার দেখা হবে। তো বন্ধুরা চলে এসেছি আমরা আমাদের গন্তব্যের দিকে। এইখানে দেখা যাচ্ছে দীঘার বিচ। এখান থেকে টার্নিং নিয়ে সোজা চলে যাবো আমাদের হোটেল, যেখানে আমরা হোটেল বুক করেছি। তো সেখানে গিয়ে আমাদের ব্যাগ ফ্যাগ গুছিয়ে রেখে একটু ফ্রেশ হয়ে টুকটাক কিছু খেয়ে দেন আমরা চলে যাব উদয়পুর বিচের দিকে। তো হোটেলটা আমরা বলতে গেলে আমরা বন্ধু ঋষভই এখানে বুক করেছে। এই আমরা হোটেল চলে এসেছি, হোটেল আয়ুষ ইন্টারন্যাশনাল। তো ওটা আমরা অনলাইনে বুক করে এসেছিলাম। তো এখানে আমরা ভিতরে যাই, ফ্রেশ হয়ে দেন আবার আসছি আমাদের হোটেলে উঠেছি। এখন যাচ্ছি উদয়পুর বিচের দিকে। হেভি মস্তি হয় বন্ধুরা। তো বন্ধুরা এখন আমরা সি বিচের দিকে যাচ্ছি। সন্ধ্যাবেলায় আমরা মার্কেট ঘোরা দেখার জন্য বেরিয়েছি। তো এখন আমরা এই মার্কেটের মধ্যে চলে এসেছি। দেখতে পাচ্ছি বন্ধুরা সব মার্কেট রয়েছে এখানে। এদিকে আমার বন্ধুরা সব দেখাচ্ছে সামনে, সঙ্গে আমার আছে মিঠুন। ইভিনিংয়ে ভাবলাম সি বিচে গিয়ে একটুকুনি বসবো। অবশ্য বকখালি যখন গেছিলাম তখন আমরা তাড়াতাড়ি ফিরতে হয়েছে বলে তো আমরা সি বিচে যেতে পারিনি সন্ধ্যাবেলাতে। বিকেল আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। তো আজকে যেহেতু একদিনে আমরা স্টে করছি, তো আমরা এখন এই ইভিনিং টাইমটা সি বিচে গিয়ে একটু এনজয় করতে চেয়েছি। একটু এই ওয়েদার, জলের ঢেউ সব মিলে একটা আলাদা ফিলিংস। তখন ভালোই অন্ধকার রয়েছে, জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, বাট এখন 8:20 বাজে। হ্যাঁ অবশ্য আমরা সারাক্ষণ জলের মধ্যে ছিলাম, তো ওই থাকাতে আমাদের শরীর একদম ছেড়ে দিয়েছে। আমাদের হোটেলে গিয়ে একদম টান দিয়ে ঘুমিয়ে উঠে এলাম না একটু মার্কেট বেরোই, কেন আমার হাতে খুব শর্ট টাইম নিয়ে এসেছিলাম। 2 দিন ছুটি পেয়েছি, আজকে আমরা এসেছি, কালকে আমরা 11টা নাগাদ চেক আউট করে যাব। তো যে হোটেলটা বুক করেছিলাম, তো সেই হোটেলটাতে যেহেতু আমরা 6 জন বলেছিলাম, বাট আমাদের গ্যাংয়ে 8 জন চলে এসছে। তো অবশ্যই 6 জনের জায়গায় 8 জন হবে না, তখন ওই রুমটা চেঞ্জ করে আমরা ডরমেটরি নিয়েছি। তো আমরা সেই ডরমেটরি রয়েছি আপাতত। তো তোমাদেরকে যদি এই হোটেলে আসতে চাও তো এই হোটেলে তোমাদেরকে ডিটেলস আমি দিয়ে দেবো, ডেসক্রিপশানে পেয়ে যাবে, দেখে নিও। যদি ভালো লাগে একটা রুম বুক করতে পারো। আমাদের মোটামুটি ভালো লেগেছে, বাট হ্যাঁ যেহেতু আমরা 8 জন আছি, 3000 টাকা পড়েছে একদিনের জন্য। এসি রুম, ভীষণ বড় রুম, 10 জন 12 জন আরামসে ফিট হয়ে যাবে। তো যদি তোমরা কেউ গ্রুপে আসো, তোমাদের খুব বাজেট ফ্রেন্ডলি হবে এই জিনিসটা একদিনের জন্য। বা একদিনের মধ্যে 2 দিন, যতদিনের জন্য আসতে চাও বাজেট ফ্রেন্ডলি হবে। ঠান্ডা গাড়ি করে বিক্রি হচ্ছে। সর্দি হয়ে গেছে, স্নান করে খুব সর্দি হয়ে গেছে।
তো বন্ধুরা আমাদের মার্কেটিং করা হয়ে গেছে। তো এখানে কাজু বাদাম খুব সস্তা, তো 1 কিলো মতো কাজু বাদাম নিয়েছি, ওই 200-250 টাকার মতো পড়লো। টুকটাক মার্কেটিং করে ওই চা পানি খেয়ে দেন আমরা আমাদের হোটেলের দিকে ব্যাক করছি। ডিনার করে রেস্ট, আর কাল সকালে এদিক ওদিক ঘুরে দেন আমরা বেরিয়ে পড়বো আমাদের বাড়ির দিকে। যেমন ধরুন খুব সুন্দর সুন্দর হোটেল রয়েছে। আমাদের হোটেল একটু ভিতরের দিকে, সি বিচের দিকে পাইনি, যাই হোক তাও কাছাকাছি, মোটামুটি কাছাকাছি। তো হ্যালো, আমি মার্কেটে এসেছিলাম সন্ধ্যেবেলা বলতে আপনার তো বন্ধুরা আমাদের ঘোরা কমপ্লিট। দেখতে দেখতে একটা দিন কীভাবে কেটে গেল বোঝাই গেল না। তো এবার আমরা বাড়ি ফেরার পথে, ফিরতে ইচ্ছা করছে না বাট কিছু করার নেই, বাড়ি তো ফিরতেই হবে, বাড়ি তো বাড়িই হয়। যাই হোক একদিনের একটা ভ্যাকেশন খুব ভালো কাটলো। তোমরা অবশ্যই জানো তোমাদের কেমন লাগলো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করতে ভুলো না। কে কতবার এসো জানিও অবশ্য, আমি তো ফার্স্ট টাইম এলাম, আমার ফার্স্ট টাইম এসেই দিল গার্ডেন হো গিয়া। তো তোমাদের কেমন লেগেছিলো তোমাদের